Hello students, this is the English channel, the Unforced English 721, and I'm happy to be here with you students. Then I'm discussing the chapter now, the Book of Nature, Unit 2, and it is my part 2 video. First part we have done already. Now it's Unit 2, means the part 2. I will explain in Bengali. So the Book of Nature, Bengali discussion, this one, Unit 2. The Book of Nature written by Jawaharlal Nehru. I will explain the Bengali meaning of this chapter. Okay, so let's start. You read history books. জওয়াহরলাল নেহরু বলছেন ইন্দিরা গান্ধীকে, তার মেয়েকে, যে তুমি পড়েছো হিস্ট্রি বুক, বাট ইন ওল্ড টাইমস ওয়েন মেন ডিড নট এক্সিস্ট শিওরলি, কিন্তু পুরনো দিনে যখন মানুষ আদৌ ছিল না, মানুষের কোনো অস্তিত্ব ছিল না, নো বুকস কুড হ্যাভ বিন রিটেন, কোনো বই লেখা হয়নি। কে লিখবে বই? লিখবে বুক লিখবে কে? মানুষের অস্তিত্ব তো ছিল না। হাউ দেন ক্যান উই ফাইন্ড আউট হোয়াট হ্যাপেন্ড দেন, তাহলে আমরা কিভাবে খুঁজে পেলাম যে তখন কিভাবে হয়েছিল, কি ঘটেছিল, তখনের ইতিহাস আমরা কিভাবে পেলাম যখন মানুষই ছিল না পৃথিবীতে? উই ক্যান নট মেয়ারলি সিট ডাউন অ্যান্ড ইমাজিন এভরিথিং, আমরা শুধুমাত্র চুপচাপ বসে থেকে এবং শুধুমাত্র কল্পনা করতে পারি না সব কিছু। দিস উড বি ভেরি ইন্টারেস্টিং ফর উই কুড ইমাজিন এনিথিং we wanted to and would thus make up the most beautiful fairy tales. এটা খুবই ইন্টারেস্টিং হতো আমাদের জন্য যে আমরা শুধুমাত্র কল্পনা করতাম যে কোনো জিনিস এবং আমরা যা চাইতাম এবং সব থেকে সুন্দর ফেয়ারি টেলসের মতো যা কিছু চাইতাম তাই হয়ে যেত। মানে জওয়াহরলাল নেহরু বলছেন তার মেয়েকে যে তুমি বইতে ইতিহাস পড়েছো, কিন্তু পুরনো দিনের যখন মানুষ ছিলই না, নিশ্চিতভাবে বলা যেতে পারে না যে মানুষ ছিল, তখন কোনো বই লেখা হয়নি, তাহলে কিভাবে আমরা খুঁজে বের করতে পারি তখন কি ঘটেছিল? আমরা কেবলমাত্র বসে থাকতে পারি না চুপচাপ এবং কল্পনা করতে পারি না প্রত্যেকটা জিনিস। এটা ভীষণই আকর্ষণীয় হবে, কারণ আমরা কল্পনা করতে পারি যে কোনো জিনিস আমরা যা চাই এবং এইভাবে তৈরি করতে পারি, সব থেকে সুন্দর রূপকথার গল্পের মতন তৈরি করে নিতে পারি। ঠিক আছে, দেন নেক্সট লাইন, বাট দিস নিড নট বি ট্রু অ্যাজ ইট উড নট বি বেসড অন এনি ফ্যাক্ট, কিন্তু এটা যে সত্যিই হবে, যেরকম আমরা কল্পনা করে নেব অতীতের ইতিহাস, সেটা যে সত্যিই হবে তার কোনো মানে নেই, কারণ এটা কোনো সত্যি ঘটনার উপর বেসড নয়। এটা কোনো ইট উড নট বি বেসড অন এনি ফ্যাক্ট দ্যাট উই হ্যাড সিন, এমন কোনো ঘটনার উপর এটা বেস করে এটা এই ইতিহাসটা তৈরি করতে পারবো না আমরা কল্পনা করে, কারণ আমরা দেখিনি সেই দিনের সময়গুলোর কথা, দেখিনি। বাট অলদো উই হ্যাভ নো বুকস রিটেন ইন দোজ ফার অফ ডেজ, কিন্তু যদিও আমাদের কাছে কোনো বই নেই লেখা সেই পুরনো দিনের কথা, ফর্চুনেটলি উই হ্যাভ সাম থিংস উইচ টেল আস, ভাগ্যবশত যে আমাদের কাছে কিছু জিনিস আছে যেটা আমাদের বলে আ গ্রেট ডিল, একটা বিশাল একটা ইনফরমেশান দেয় আমাদের, অ্যাজ ওয়েল অলমোস্ট অ্যাজ আ বুক উড, যেটা কিনা একটা বই দিতে পারে, সেরকম একটা বিশাল ইনফরমেশান আমাদের কাছে চলে এসেছে যখন কিনা মানুষই ছিল না পৃথিবীতে। কিভাবে? উই হ্যাভ রকস অ্যান্ড মাউন্টেন্স, আমাদের আছে পাথর এবং পাহাড়, অ্যান্ড সিজ এবং সমুদ্র, অ্যান্ড স্টার্স এবং আকাশের তারা, অ্যান্ড রিভার্স এবং নদী, অ্যান্ড ডেজার্টস এবং মরুভূমি, অ্যান্ড ফসেলস এবং জীবাশ্ম অফ ওল্ড অ্যানিমালস, পুরনো দিনের অ্যানিমালসদের। দিস অ্যান্ড আদার লাইক থিংস আর আওয়ার বুকস ফর দ্য আর্থস আর্লি স্টোরি, এইগুলো এবং আরও এরকম অনেকগুলো জিনিস যেগুলো কিনা আমাদের বই পুরনো দিনের পৃথিবীর আদি পৃথিবীর, পুরনো পৃথিবীর গল্প বলে দেয়। এই জিনিসগুলো কি? পাথর, পাহাড়, নদী, সমুদ্র, এসব।
And the real way to understand this story is not merely to read about it in other people's book. এবং সত্যিকারের পথ বোঝার জন্য বা জানার জন্য সত্যিকারের উপায় হলো এইসব স্টোরিগুলো শুধুমাত্র পড়তে হবে না, read about it in other people's book, but to go to the great book of nature itself. শুধুমাত্র অন্যের লেখা বই পড়লেই হবে না, নেচার মানে প্রকৃতির বই পড়তে হবে। প্রকৃতির মধ্যেও একটা বই লুকিয়ে আছে। সেই প্রকৃতির বই কীভাবে লুকিয়ে আছে, এই সমস্ত প্রাকৃতিক জিনিসগুলোকে দেখেও আমরা পুরনো দিনের ইতিহাস সম্বন্ধে জানতে পারবো। শুধুমাত্র পড়ার বই পড়লেই আমরা ইতিহাস সম্বন্ধে জানতে পারি না, তার সাথে সাথে যে সমস্ত প্রাকৃতিক জিনিসগুলো আছে, যেগুলোর কথা একটু আগেই বললাম, সমুদ্র, নদী, পাথর, পাহাড়, এই সমস্ত দেখেও আমরা পুরনো দিনের ইতিহাসের কথা জানতে পারি। You will, I hope, soon begin to learn how to read this story from the rock and mountain. এবং তুমি পড়বে, আমি আশা করি খুব তাড়াতাড়ি তুমি পড়বে, শিখবে কিভাবে পড়তে হয় ইতিহাস, এই সমস্ত পাথর থেকে, পাহাড় থেকে। এবং তুমি তখন কল্পনা করতে পারবে, তুমি তখন বুঝতে পারবে কতটা আনন্দদায়ক, কতটা মনমুগ্ধকর এই সমস্ত জিনিসগুলো, যেগুলো পড়ে আমরা কিন্তু পুরনো দিনের ইতিহাসের কথা জানতে পারবো। তো উনি বলছেন, জওয়াহরলাল নেহরু বলছেন, আমাদের কাছে পাথর আছে, পাহাড় আছে, সমুদ্র আছে, তারা আছে, নদী আছে এবং মরুভূমি আছে এবং পূর্ণ প্রাণীর জীবাশ্ম আছে। এগুলি এবং এরকম অনেক জিনিস যা আমাদের বই পৃথিবীর প্রথম দিকের গল্প জানার জন্য, যেই সময় কিনা মানুষ পৃথিবীতে ছিলই না, তো ইতিহাস বই লিখবে কে? তো সেই সময়ের ইতিহাস জানার জন্য আমাদের কাছে আছে পৃথিবীর বই, আমাদের বই, সেটা পৃথিবীর প্রথম দিকের গল্প জানার জন্য এই জিনিসগুলোই পৃথিবীর বই। এবং এই গল্প বোঝার প্রকৃত উপায় কেবলমাত্র এটার সম্পর্কে পড়া নয়, অন্যান্য লোকের বইতে কিন্তু আমাদের যেতে হবে। প্রকৃতির বিশাল বই আছে নিজের কাছে, শুধুমাত্র অন্যের লেখা বই পড়লেই হবে না, প্রকৃতির কাছে একটা বিশাল বই আছে, সেই বইটাও তোমাকে পড়তে হবে। জওয়াহরলাল নেহরু তিনি তার মেয়েকে বলছেন। তুমি আশা করি শীঘ্রই শিখতে শুরু করবে কিভাবে পড়তে হবে এই গল্প। কোথাকার গল্প? এই পাথরে লেখা গল্প, সমুদ্রে লেখা গল্প, পাহাড়ের কাছ থেকে জানতে হবে ইতিহাসের কথা, যখন কিনা মানুষ পৃথিবীতে ছিলই না। কল্পনা করো এটা কতটা মজাদার হবে। তিনি বলছেন, মানে জওয়াহরলাল নেহরু বলছেন তার মেয়ে ইন্দিরা গান্ধীকে। ওকে, নেক্সট লাইন। এভরি লিটল স্টোনস দ্যাট ইউ সি লাইং ইন দ্য রোড, প্রত্যেকটা স্টোন যেটা রাস্তার পাশে পড়ে আছে, অর অন দ্য মাউন্টেন, অথবা মাউন্টেন সাইড, পাহাড়ের গায়ে রয়েছে, মেবি আ লিটল পেজ ইন নেচার্স বুক, হতে পারে একটা প্রকৃতির একটা পেজ, একটা পৃষ্ঠা, প্রকৃতির একটা পৃষ্ঠা, বইয়ের একটা পৃষ্ঠা, প্রকৃতির বইয়ের একটা পেজ। এবং মে বি এবল টু টেল ইউ সামথিং, হয়তো এটা বলে দিতে পারে তোমাকে কিছু পুরনো দিনের কথা। ইফ ইউ অনলি নিউ হাউ টু রিড ইট, যদি তুমি পড়তে জানো, তবে এই পাথরটাই তোমাকে বলে দিতে পারে পুরনো দিনের ইতিহাসের কথা, যদি সেই পাথরটাকে তুমি পড়তে পারো। টু বি এবল টু রিড এনি ল্যাঙ্গুয়েজ, যে কোনো ভাষা পড়তে গেলে, হিন্দি আর উর্দু আর ইংলিশ, হিন্দি অথবা উর্দু অথবা ইংরেজি, ইউ হ্যাভ টু লার্ন ইটস অ্যালফাবেট, তোমাকে এর অ্যালফাবেট জানতে হবে, মানে তোমাকে এর অক্ষর জানতে হবে। যে কোনো ভাষা শিখতে গেলে সেই ভাষার অক্ষর তোমাকে জানতে হবে। So also you must learn the alphabet of nature before you can read her story in her books of stones and rock. তাই জওয়াহরলাল নেহরু তিনি বলছেন যে তাই তোমাকে অবশ্যই শিখতে হবে প্রকৃতির অ্যালফাবেট পড়তে হবে তোমাকে। হ্যাঁ, কখন পড়তে হবে? তুমি প্রকৃতির সম্বন্ধে পড়তে গেলে, প্রকৃতির গল্প সম্বন্ধে জানতে গেলে, প্রকৃতির নিয়ে তৈরি করা কোনো বই পড়তে গেলে তার আগে তোমাকে সেই অক্ষর শিখতে হবে, যে প্রকৃতির যে ভাষায় ইতিহাস লিখেছে, বই না পড়ে সেই ভাষা তোমাকে শিখতে গেলে তোমাকে সেই অক্ষর চিনতে হবে, মানে স্টোন এবং রককে পড়া জানতে হবে, পাথর এবং স্টোনকে কীভাবে পড়তে হবে
যার মধ্যে অনেক ইতিহাস লেখা আছে, সেটা তোমাকে পড়া জানতে হবে। ইভেন নাও পারহ্যাপস ইউ নো লিটল হাউ টু রিড দিস। এমনকি সম্ভবত তুমি এর মধ্যে পড়তে পারছো কিছু কিছু। ইফ ইউ সি আ লিটল রাউন্ড শাইনি পেবলস ডাজ ইট নট টেল ইউ সামথিং। যদি তুমি একটা চকচকে রাউন্ড মানে গোলাকার শাইনি একটা নুড়ি পাথর দেখো, চকচকে একটা নুড়ি পাথর দেখো, তোমাকে কি এটা কিছু বলছে না? হাউ ডিড ইট গেট রাউন্ড অ্যান্ড স্মুথ অ্যান্ড শাইনি উইদাউট এনি কর্নার্স অফ রাফ এজেস? এটা কিভাবে এত সুন্দর গোল, স্মুথ এবং শাইনি হয়ে গেল, যার কোনো একটা কর্নারও রাফ নয়, খড়খড়ে বা খসখসে বা ধারালো নয়? এটা এত সুন্দরভাবে গোল কিভাবে হয়ে গেল? If you break a big rock into small bits, each bit is round, each bit is rough and has corners and rough edges. যদি তুমি একটা বড় পাথরকে ভাঙো, তাহলে ছোট ছোট টুকরোতে ভাঙো, তাহলে দেখতে পারে প্রত্যেকটা ছোট ছোট টুকরোর কতগুলো রাফ সারফেস থাকবে, রাফ কর্নার থাকবে এবং রাফ এজও থাকবে। মানে রাফ মানে খড়খড়ে, কর্নার মানে খড়খড়ে কর্নার থাকবে এবং খড়খড়ে ধারালো কর্নারও থাকবে। ইট ইজ নট অ্যাট অল লাইক আ রাউন্ড স্মুথ পেবেল। এটা আদেও গোলাকার স্মুথ নুড়ি পাথরের মতো নয়। হাউ দেন ডিড দ্য পেবেলস বিকাম সো রাউন্ড অ্যান্ড স্মুথ অ্যান্ড শাইনি? তাহলে কিভাবে এই নুড়ি পাথরগুলো এত সুন্দর স্মুথ, গোলাকার এবং শাইনি হলো? ইট উইল টেল ইউ ইটস স্টোরি ইফ ইউ হ্যাভ গুড আইজ টু সি। এটা এটা নিজেই, এই নুড়ি পাথরগুলো নিজেই তোমাকে তো এদের গল্প বলবে যদি তোমার চোখ থাকে এটাকে দেখার জন্য এবং কান থাকে শোনার জন্য, অ্যান্ড ইয়ার্স টু হিয়ার ইট। ইট টেলস ইউ দ্যাট ওয়ান্স আপন এ টাইম ইট মে বি লং এগো। এটা তোমাকে গল্প বলে যে অনেক বছর আগে, হতে পারে অনেক অনেক বছর আগে। ইট ওয়াজ এ বিট অফ রক। এটা একটা পাথরের টুকরো ছিল। জাস্ট লাইক দ্য বিট ইউ মে ব্রেক ফ্রম আ বিগ রক। ঠিক সেরকমই, যেরকম তুমি একটা বড় পাথরকে ভাঙলে কয়েকগুলো টুকরো পাবে পাথরের, একটা খড়খড়ে কোণ পাবে কয়েকটা সেই পাথরের। অর স্টোন উইথ প্লেন্টি অফ এজেস অ্যান্ড কর্নার। অনেকগুলো এজ থাকবে, যার ধার থাকবে, কোণ থাকবে, সেটা খুবই খসখসে হবে, সেরকম পাথরের টুকরো পেতে পারো এই নুড়ি পাথরটাকে ভাঙলে পড়ো। প্রবাবলি ইট রেস্টেড অন সাম মাউন্টেন সাইড। হতে পারে সম্ভবত এটা কোনো পাহাড়ের পাশে পড়েছিল। দেন কেম দ্য রেইন অ্যান্ড ওয়াশড ইট ডাউন টু দ্য লিটল ভ্যালি ওয়ার ইট ফাউন্ড আ মাউন্টেন স্ট্রিম। তারপর বৃষ্টি এসেছিল এবং ধুয়ে নিয়ে এটাকে পাহাড়ের গাবে নিচে নামিয়ে নিয়ে এসছে, ছোট্ট ভ্যালির মধ্যে এনে ফেলেছে। ওয়ার ইট ফাউন্ড আ মাউন্টেন স্ট্রিম, যেখানে এটা দেখতে পেয়েছে একটা পাহাড়ের গাবে নেমে আসা ঝর্ণা। হুইচ পুশড ইট অন অ্যান্ড অন টিল ইট রিচড আ লিটল রিভার। এটাকে তখন এই নুড়ি পাথরটাকে, এই পাথরটাকে, খড়খড়ে পাথরটাকে, এই ঝর্ণার জল এটাকে ঠেলতে ঠেলতে নিয়ে এসেছে যতক্ষণ না পর্যন্ত এটা সব ছোট্ট নদীতে এসে পৌঁছেছে। অ্যান্ড দ্য লিটল রিভার টুক ইট টু দ্য বিগ রিভার। এই ছোট্ট নদী তারপর এই খড়খড়ে পাথরটাকে নিয়ে গেছে বড় নদীতে, বয়ে নিয়ে গেছে। অ্যান্ড অল দ্য হোয়াইল ইট রোল্ড অ্যাট দ্য বটম অফ দ্য রিভার। এবং সারাটা রাস্তা এটা পাক খেতে খেতে সেটা একটা পুরো নদীর তলদেশে এসে পৌঁছেছে। অ্যান্ড ইটস এজ ওয়ার ওর্ন অ্যাওয়ে অ্যান্ড ইটস রাফ সারফেস মেড স্মুথ অ্যান্ড শাইনি। এবং এর যে এর যে কর্নারগুলো সেগুলো ক্ষয়ে গেছে এবং এটার যে খড়খড়ে যে একটা উপরিভাগ ছিল, সেটা সারফেস মানে উপরিভাগ, সেটা তৈরি হয়ে গেছে স্মুথ এবং শাইনি পেবেলসে। সো ইট বিকেম দ্য পেবেলস দেন ইউ সি দ্যাট ইউ সি। তারপরেই তো এটা পেবেলস বা নুড়ি পাথরে পরিণত হয়েছে, যেটা তুমি একটু আগে দেখেছিলে, যেটা স্মুথ শাইনি। সামহাউ দ্য রিভার লেফট ইট বিহাইন্ড। কখনো কখনো কী হয়, নদী একে পিছনে ফেলে নদীর একা একাই বয়ে যায়। অ্যান্ড ইউ ফাউন্ড ইট। এবং তুমি তখন এই নুড়ি পাথরটাকে নদীর তলদেশে বা নদীর পাশে পড়ে থাকা অবস্থায় দেখতে পাও। ইফ দ্য রিভার হ্যাড ক্যারিড ইট অন, যদি নদী তাকে বয়ে নিয়ে যায়, ইট উড হ্যাভ বিকাম স্মলার অ্যান্ড স্মলার টিল অ্যাট লাস্ট ইট বিকাম আ গ্রেইনস অফ স্যান্ড। কি অদ্ভুত গল্পগুলো, দেখো গল্পটা দেখো। উনি বলছেন যে এটা যে নদীটা যদি নুড়ি পাথরটাকে ফেলে না দিয়ে নিজের সাথেই বয়ে নিয়ে যায়, তাহলে এই নুড়ি পাথরটা ছোট নদীর জলে
ধাক্কায় ঘষতে ঘষতে ছোট হতে হতে শেষ পর্যন্ত এটা একটা বালির কণায় পরিণত হয় অ্যান্ড জয়েন্ড ইটস ব্রাদার্স অ্যাট দ্য সি সাইড টু মেক আ বিউটিফুল বিচ। এবং এই বালির কণাগুলো এরকম আরও অনেক পাথর নদীর সাথে চলতে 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 নদী যখন তাকে বহন করে নিয়ে যায় অনেক অনেক দূরে চলতে চলতে সেই খড়খড়ের পাথরগুলো হয়ে যায় স্মুথ শাইনি নুড়ি পাথরে, এবং সেই নুড়ি পাথরও ভাঙতে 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 শেষ পর্যন্ত একটা বালির কণা পরিণত হয়। এবং সেই বালির কণা যখন নদীর সাথে বয়ে যেতে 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 সমুদ্রে গিয়ে অন্যান্য বালির কণার সাথে মিশে সেই বালির কণাগুলো তৈরি করে সি বিচ, সমুদ্রের পাড় তৈরি করে, বা সেটা হয় বালিতে ভর্তি। ওয়ার লিটল চিলড্রেন ক্যান প্লে, যেখানে ছোটো ছোটো বাচ্চারা খেলতে পারে, অ্যান্ড মেক ক্যাসেলস আউট অফ দি স্যান্ড। এবং এই ছোটো ছোটো বালির কণা দিয়েই সেই ছোটো ছোটো ছেলে মেয়েগুলো বালির দিয়ে দুর্গ তৈরি করে। ইফ আর লিটল পেবেলস ক্যান টেল ইউ সো মাচ, যদি একটা ছোট্ট নুড়ি পাথর তোমাকে বলতে পারে অনেক কিছু, হাউ মাচ মোর কুড উই লার্ন ফ্রম অল দ্য রকস অ্যান্ড মাউন্টেন্স, তাহলে আমরা কত কিছুই না শিখতে পারি এই বড় বড় পাথর এবং পাহাড় থেকে। অ্যান্ড দ্য মেনি আদার থিংস উই সি অ্যারাউন্ড শোর্ড, এবং তার মানে আমরা আরও কত কি জিনিস আছে আমাদের চারিদিকে যেটা কি না আমরা আরও কিছু জানতে পারি এটার থেকে। এবং দ্যাট ইজ mountain and the many other things that we see. Okay students, now we have to do the exercise of unit 2, the book of nature chapter. So it is activity 5. Okay, identify which of the following statements are true and which are false. Fairy tales are rich in imagination. Fairy tales kalponay bhorti, it is true. Okay, number B, we have no means to know about the far off days. আমাদের কাছে we have no means মানে আমাদের কাছে কোনো উপায় নেই, means মানে উপায়, to know জানার কোনো উপায় নেই about the far off days অনেক পূর্ণ দিনের ব্যাপারে। এটা ফলস স্টেটমেন্ট, কারণ আমাদের কাছে অনেক কিছু উপায় আছে না প্রকৃতির থেকে আমরা জানতে পারি। নাম্বার সি, দ্য অ্যালফাবেট অফ নেচার ইজ লাইক দ্য হিন্দি অর দ্য ইংলিশ অ্যালফাবেটস। প্রকৃতির যে অক্ষর অ্যালফাবেট সেটা হচ্ছে হিন্দির অ্যালফাবেট এবং ইংলিশ অ্যালফাবেটের মতন। ট্রু, কারণ জওহরলাল নেহরু নিজেই বলেছেন যে প্রকৃতিকে জানতে হলে প্রকৃতির অ্যালফাবেট পড়তে হবে, যেমনভাবে আমরা হিন্দি বা ইংলিশ ভাষা শিখতে গেলে সেই ভাষার অক্ষরকে আমাদের শিখতে হয়। তাই এই স্টেটমেন্টটা হচ্ছে ট্রু, নাম্বার সি ইজ ট্রু। নাম্বার ডি, উই ক্যান লার্ন আ লট অ্যাবাউট আওয়ার ওয়ার্ল্ড ফ্রম দ্য রিভার্স অ্যান্ড দ্য মাউন্টেন্স। আমরা শিখতে পারি অনেক কিছু নদী এবং মাউন্টেন থেকে, এটাও ট্রু স্টেটমেন্ট। নাও নেক্সট অ্যাক্টিভিটি ইজ 6, কমপ্লিট দ্য ফলোয়িং সেন্টেন্স উইথ ইনফরমেশন ফ্রম দ্য টেক্সট। নো বুকস কুড হ্যাভ বিন রিটেন ইন ওল্ড টাইমস। কোনো বই লেখা হয়নি পুরনো দিনে, বিকজ নো বুকস কুড হ্যাভ বিন রিটেন ইন ওল্ড টাইম বিকজ দেন মেন ডিড নট এক্সিস্ট। কেন লেখা হয়নি? কারণ সে সময় মানুষের অস্তিত্বই ছিল না যে লিখবে। নাম্বার বি, টু বি এবল টু রিড এনি ল্যাঙ্গুয়েজ ওয়ান, যে কোনো একজনকে কোনো একটা ভাষা পড়তে গেলে হ্যাজ টু লার্ন ইটস অ্যালফাবেট, তাকে তার অক্ষরটাকে জানতে হবে, শিখতে হবে। নাম্বার সি, আ স্মল পেবেল ইজ ডেফিনেটলি আ পার্ট, একটা ছোট্ট নুড়ি পাথর সেটা অবশ্যই একটা পার্ট কিসের? অফ আ বিগ রক, একটা বড় পাথরের। নাম্বার ডি, অন দ্য বিচেস অ্যাট দ্য সি সাইড লিটল চিলড্রেন, সমুদ্রের পাশে ছোটো ছোটো বাচ্চারা ক্যান প্লে অ্যান্ড মেক ক্যাসেলস আউট অফ দ্য স্যান্ড, খেলতে পারে এবং তৈরি করতে পারে বালির পাহাড় বালি দিয়ে। অ্যাক্টিভিটি 7, fill in the blanks or fill in the chart with the information from the text. স্টেটমেন্ট আছে ফেয়ারি টেলস নিড নট বি ট্রু, ফেয়ারি টেলস সত্যি হওয়ার কোনো কারণ নেই। কারণ কি? রিজন হচ্ছে দোজ আর বেসড অন ইমাজিনেশন, কারণ এগুলো সমস্তই কল্পনার উপর নির্ভর করে তৈরি করা লেখা। নাম্বার 2, আ পিস অফ রক লুকস ডিফারেন্ট ফ্রম আ পেবেল, একটা ছোট পাথরের টুকরো
পুরোপুরি আলাদা একটা পেবেল, একটা নুড়ি পাথরের টুকরো থেকে। ওকে, আ পিস অফ রক লুকস ডিফারেন্ট ফ্রম আ পেবেল। রিজন কি? আর রক ইজ ফুল অফ কর্নার্স অর রাফ এজেস। একটা পাথরে অনেকগুলো কর্নার থাকে এবং তার খড়খড়ে ধার থাকে। ওয়্যার ইজ আ পেবেল ইজ রাউন্ড, যেখানে কিনা একটা নুড়ি পাথর গোলাকার, অ্যান্ড স্মুথ অ্যান্ড শাইনি, স্মুথ এবং শাইনি। নাম্বার 3, a bit of rock from some mountain side reaches a little valley. একটা ছোট পাথরের টুকরো নদী পাহাড়ের পাশে সেটা পৌঁছে যায় ছোট্ট ভ্যালিতে। এর রিজন কি? কেন পৌঁছে যায়? দ্য রেন ওয়াশড দ্য বিট অফ রক ডাউন দ্য রিভার হুইচ ক্যারিজ ইট টু দ্য লিটল ভ্যালি। দ্য রেন ওয়াশেস দ্য বিট অফ রক, নদী ধুয়ে নিয়ে যায় এই ছোট্ট পাথরের টুকরোটাকে, ডাউন নিচে, দ্য রিভার নদীর নিচে, হুইচ ক্যারিজ ইট টু দ্য লিটল ভ্যালি, যেই নদীটাই এই পাথরের টুকরোটাকে নিয়ে যায় ছোট্ট ভ্যালির কাছে। নাম্বার 4, অল পেবেলস ডু নট বিকাম স্যান্ড। সব নুড়ি পাথরই বালিতে পরিণত হয় না। কারণ কি? দ্য রিভার লিভস সাম পেবেলস বিহাইন্ড ইট ইন ইটস কোর্স। কারণ নদী ছেড়ে চলে যায় এই নুড়ি পাথরগুলোকে পিছনে তার চলার পথে। ইন ইটস কোর্স মানে নদীর চলার পথে। অ্যাক্টিভিটি 8, হুইচ আর দ্য থিংস অ্যারাউন্ড আস দ্যাট টেলস আস দ্য স্টোরি অফ আর্টস আর্লি টেল। আমাদের চারিদিকে কোন জিনিসটা আছে যেটা আমাদের গল্প বলে পৃথিবীর পুরনো দিনের কথা? দ্য থিংস অ্যারাউন্ড আস, কোশ্চেন থেকে আনসার শুরু করতে হবে। দ্য থিংস অ্যারাউন্ড আস that tells us about the earth's early tale are rocks and mountains and seas and stars and rivers and deserts and fossils of old animals. Okay, আমি এর আগে বেঙ্গলি এক্সপ্লেনেশন করেছি চ্যাপ্টারটা পড়ার সময়। নাম্বার বি, ওয়াই ডাজ আ পেবেল হ্যাভ আ স্মুথ সারফেস। একটা নুড়ি পাথরের কেন স্মুথ মানে সুন্দর মসৃণ থাকে সারফেসটা? A pebble has a smooth surface because it rolls at the bottom of the river and its edges are worn away, মানে ক্ষয়ে যায়, worn away, WORN, worn away, and its rough surface becomes smooth and shiny. I am repeating the answer again. Why does a pebble have a smooth surface? A pebble has a smooth surface because it rolls at the bottom of the river and its edges are worn away and its rough surface becomes smooth and shiny. Number C, how does a pebble become a grain of sand? When a river carries a pebble on, it becomes smaller and smaller till at the last it becomes a grain of sand. grain মানে দানা, মানে বালির দানায় পরিণত হয়। নাম্বার ডি, হোয়াট ডাজ দ্য অথর মিন বাই দ্য গ্রেট বুক অফ নেচার। এখানে গ্রেট বুক অফ নেচার বলতে অথর কি বোঝাতে চাইছেন? দ্য গ্রেট বুক অফ নেচার, দ্য অথর মিনস ভ্যারিয়াস ন্যাচারাল এলিমেন্টস like mountain, rocks, deserts, seas, stars, etc. I am repeating again. The great book of nature, the author means various natural elements like mountains, rocks, deserts, seas, stars, etc. Now come to the activity 9. Rearrange the sentence in the correct order by writing the number in the bracket. 1 is done for you. সো আই এম টেলিং ফ্রম দ্য ফার্স্ট, আমি তোমাকে প্রথম থেকেই বলছি। নাম্বার 1 থেকে শুরু করব আমরা। নাম্বার 1 কোনটা হবে? এখানে দেওয়া আছে। নাম্বার 2 থেকে বলছি, দ্য রক ইজ টেকেন টু আ বিগ রিভার বাই আ লিটল রিভার। নাম্বার 2। নাম্বার 3, দ্য এজেস অফ দ্য রক আর ওর্ন অ্যাওয়ে অ্যান্ড ইটস রাফ সারফেস ইজ মেড স্মুথ। নাম্বার 4, ইট বিকামস আ পেবল। নাম্বার 5, the pebbles become smaller because it is carried on and on by the river. Number 6, at last it is turned into grains of sand. মানে এই এক্সারসাইজে তোমাকে পরপর ঘটনাগুলোকে সাজিয়ে দেখাতে হবে কোন ঘটনাটা কিভাবে ঘটেছে এবং কখন ঘটেছে
Okay, now come to the activity 10. Match the words. Number 1 is fascinating. Answer will be the set of letters in a language. Okay, the set of letters in a language. That is not the number 1 answer. The set of letter in the language answer হবে alphabet. কোনো একটা ভাষার অক্ষরগুলোকে কি বলে অ্যালফাবেট, মানে 4 এর সাথে ম্যাচ হবে নাম্বার এ। তারপর বি কলাম বলছি আমি, বি কলামে আছে বি কলামের বিতে আছে টপ ভিজিবল সাইড, এটা হবে নাম্বার 5 এর সাথে ম্যাচ। সারফেস নাম্বার এর 5 নাম্বার হচ্ছে সারফেস, তার সাথে নাম্বার বি এর বি হবে টপ ভিজিবল সাইডস, মানে উপরের ভিজিবল মানে দেখার যোগ্য সাইডগুলো, সেগুলোকে বলা হয় সারফেস। মানে কলাম এ আর কলাম বি ম্যাচ করছি, কলাম এর 5 নাম্বার হবে কলাম বি এর বি নাম্বার। নাও কাম টু দ্য কলাম বি সি। কলাম বি এর সিটা বলছি, বিকেম ড্যামেজড বাই ইউজ, এটা হবে কলাম এর 6 নাম্বার। ওন, বিকেম ড্যামেজ বাই ইউজ মানে ইউজ করার পর ড্যামেজ হয়ে গেছে মানে ক্ষয়ে গেছে, এটা হবে নাম্বার 6 কলাম এর। ওন মানেও ক্ষয়ে যাওয়া, WORN, ওন। এবার আমি নাম্বার বি কলামের নাম্বার ডিতে আসছি। অনলি অর জাস্ট, শুধুমাত্র, এটার মানে হচ্ছে শুধুমাত্র, এর সাথে ম্যাচিং হবে নাম্বার এ কলাম এর নাম্বার 2 মেয়ারলি, MERELY, মেয়ারলি মানেও অনলি অথবা জাস্ট, শুধুমাত্র বলতে পারি। নাম্বার ই বলছি বি কলামের লাকিলি, এটা হবে নাম্বার এর 3 ফরচুনেটলি, লাকিলি মানে ভাগ্যবশত, সৌভাগ্যবশত, ফরচুনেটলি মানেও সৌভাগ্যবশত। বি কলামের নাম্বার এফ বলছি ভেরি ইন্টারেস্টিং অর চার্মিং, এটা হবে নাম্বার 1 এর ফ্যাসিনেটিং, চার্মিং মানে ফ্যাসিনেটিং। এবার আসছে অ্যাক্টিভিটি 11-এ, রিপ্লেস দ্য আন্ডারলাইন ওয়ার্ড উইথ সুইটেবল অপোজিট ওয়ার্ডস ফ্রম দ্য টেক্সট। দ্য ম্যান বিকেম ফেমাস ইন দ্য আর্লি ইয়ার্স অফ হিজ লাইফ। তো আনসার হবে দ্য ম্যান বিকেম ফেমাস ইন দ্য আর্লি ইয়ার্স, আর্লি হবে আর্লি ইয়ার্স অফ, সো আনসার হবে নাম্বার 13। মাই গড, আনসার হবে, 1 মিনিট স্টুডেন্টস, আই এম টেলিং ইউ, 1 মিনিট। দ্য ম্যান বিকেম ফেমাস ইন দ্য লেট ইয়ার্স, আর্লি ইয়ার্স হবে লেট ইয়ার্স অফ হিজ লাইফ। নাম্বার বি, শি ইজ লুকিং ভেরি হ্যাপি, আনসার হবে শি ইজ লুকিং ভেরি স্যাড, অপোজিট ওয়ার্ড। দ্য ট্রাঙ্ক অফ দিস হিউজ ট্রি হ্যাজ আ স্মুথ বার্ক, এই বড় একটা গাছের যে মানে ট্রাঙ্ক মানে হচ্ছে শাখাটা, একটা স্মুথ বার্ক আছে মানে একটা স্মুথ ছাল আছে, এটা হবে দ্য ট্রাঙ্ক অফ দিস হিউজ ট্রি হ্যাজ আ রাফ বার্ক, BARK, বার্ক মানে গাছের ছাল, রাফ ROUGH, রাফ। নাম্বার ডি, যতীন ফাউন্ড হিজ পেন্সিল বক্স অন হিজ ওয়ে টু স্কুল, ফাউন্ড এখানে হবে লস্ট, যতীন ফাউন্ড মানে যতীন পেয়েছিল, এখানে যতীন হবে লস্ট, যতীন লস্ট হিজ পেন্সিল বক্স অন হিজ ওয়ে টু স্কুল। নাম্বার ই, স্মিতা লার্নড টু সাবট্রাক্ট, স্মিতা সাবট্রাক্ট করতে শিখেছিল, সাবট্রাক্ট মানে মাইনাস করতে, আনসার হবে স্মিতা লার্ন টু অ্যাড, স্মিতা শিখেছিল অ্যাড করতে মানে অ্যাডিশন করতে। অ্যাক্টিভিটি 13-এ চলে আসছে, 13A। এখানে প্রোনাউন আই এর পজেসিভ অ্যাডজেক্টিভ হবে মাই এবং পজেসিভ প্রোনাউন হবে মাইন। প্রোনাউন উই পজেসিভ অ্যাডজেক্টিভ হবে আওয়ার এবং পজেসিভ প্রোনাউন হবে আওয়ার্স, OURS। প্রোনাউন ইউ এর পজেসিভ অ্যাডজেক্টিভ হবে ইয়োর এবং পজেসিভ প্রোনাউন হবে ইয়র্স, YOURS। হি প্রোনাউন তার পজেসিভ অ্যাডজেক্টিভ হবে হিজ এবং তার পজেসিভ প্রোনাউন হবে সেম, হিজ। প্রোনাউন শি তার পজেসিভ অ্যাডজেক্টিভ হবে হার এবং পজেসিভ প্রোনাউন হবে হার্স, HERS। প্রোনাউন ইট এর পজেসিভ অ্যাডজেক্টিভ হবে ইটস এবং পজেসিভ প্রোনাউনও হবে ইটস। প্রোনাউন দে, THY, দে এর পজেসিভ অ্যাডজেক্টিভ হবে দেয়ার, THEIR এবং পজেসিভ প্রোনাউন হবে THEIRS, দেয়ার্স। অ্যাক্টিভিটি 13-এ, ইয়েস্টারডে আই ফরগট টু take back pen from Sunil, I give him in dash class because he did not bring dash. So this one, I think this one is the writing skill, students. I hope it is a writing skill, so we will do it
We will not do this a cutting skill. If you have any problem to doing this one, then you can send me the message. Okay, that's all students for this video. I hope you understand thoroughly. If you have any confusion, any queries, you can write me in the comment box. It will help me a lot. It will inspire me. And thank you for watching and subscribing my channel, and give me a like if you like the video. If you don't like, it's then I will not tell you to hit the like button. But if you like my video, you have to hit the like button and try to share with your friends. Thank you and good night.